নমস্কার বন্ধুরা, শিয়া মাল্টিটেকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওটি ভিএলসি মিডিয়া প্লেয়ারের যে অডিওতে যে সমস্যা হয়ে থাকে বেশিরভাগ, সেই সব সমস্যার কারণে বলবো। এখানে দেখতে পাচ্ছেন একটা ইরোর মেসেজ আছে, যেটাতে বলা হয়েছে ভিএলসি ডাজ নট সাপোর্ট দ্য অডিও ফরম্যাট। এখানে এই অডিও ফরম্যাটটি এখানে সাপোর্ট নিচ্ছে না, এবং সেক্ষেত্রে আমরা এটা কিভাবে সলভ করব সেই বিষয়ে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ এখানে বলা হয়ে থাকলো। তো যে কোনো ভিডিও এখানে প্লে করছে, এই ফোল্ডারে যে সমস্ত ভিডিও আছে প্রতিটারই অডিও এখানে সাপোর্ট নিচ্ছে না। সেই কারণে এখন পুরো ভিডিওটা দেখবেন, তাহলে পরে বুঝতে পারবেন যে কিভাবে এই প্রবলেমটাকে আমরা সলভ করতে পারি খুবই সহজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে, এবং এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবে। এবার চলে আসা যাক মেইন টপিকে। তো এর কারণে আমি সবার প্রথমে আমরা করব কি, যে আগের যে ভিএলসি প্লেয়ার সেটাকে আনইনস্টল করে দেবো। তার জন্য সার্চ বারে গিয়ে টাইপ করব কন্ট্রোল প্যানেল, দিয়ে তারপরে এই কন্ট্রোল প্যানেলের যে বক্সটা আসছে সেখান থেকে প্রোগ্রাম অ্যান্ড ফিচার্সে যাব। ফিচার্সে যাওয়ার পরে এখানে যে ভিএলসি প্লেয়ার দেখতে পাচ্ছি তার উপর ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে তারপর আরেকটা মেসেজ আসবে, এখানে ইয়েস এবং নো এরকম থাকতে হবে, কিংবা নেক্সট অপশানে যাব। তারপরে এই প্রোগ্রামটিকে ইনস্টলে ক্লিক করে সমস্ত কিছু এখান থেকে উড়িয়ে দেব, দিয়ে তারপর ফিনিশ করলাম। তারপরে এই উইন্ডোটাকেও কেটে দিলাম। কেটে দিয়ে আমরা গুগলে এসে ভিএলসি মিডিয়া প্লেয়ার বলে টাইপ করব। তারপর সবার প্রথমে যে লিঙ্কটা থাকবে ভিএলসির অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম উইন্ডো আসবে, এখানে ভিএলসি ফর উইন্ডোজ, নিচে ডাউনলোড ভিএলসি বলে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ডাউনলোড শুরু হয়ে যাবে। যদি ডাউনলোড অটোমেটিক যদি শুরু না হয়, তাহলে নিচে এখানে ফর ক্লিক বলে যে অপশানটা আছে সেটাতে ক্লিক করলে পরে অবশ্যই ডাউনলোড শুরু হয়ে যাবে। এটা হচ্ছে অফিসিয়াল লেটেস্ট ভার্সন। তো এটা যদি ভার্সনটা ডাউনলোড করার পরে যদি ইনস্টল করা হয়, তাহলে অবশ্যই অডিও এখানে সাপোর্ট করবে, যে কোনো ভিডিওর অডিও এখানে সাপোর্ট করবে। তো এখানে আমার ডাউনলোড হয়ে যাচ্ছে। ডাউনলোড কমপ্লিট হওয়ার পরে ডাউনলোড ফোল্ডারে যাব। এখানে ভিএলসি সেটআপ ফাইলটা দেখতে পাচ্ছি, সেটআপ ফাইলে গিয়ে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা প্রম্পট মেসেজ আসবে যে অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে কি আমি প্লে করতে চাই, তাহলে পরে সেখানে ইয়েস করব। দিয়ে তারপরে এখানে ওকে আসবে, তারপরে নেক্সট করে যাব। যেরকমভাবে সমস্ত সফটওয়্যার যেভাবে ইনস্টল হয় সেম একই প্রসেসে ইনস্টলেশন ফিনিশ করব, তাহলে পরে অবশ্যই হয়ে যাবে। তো এরকম ট্রিক এবং টিপস যদি জানতে হয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে পরে এখানে ইনস্টলেশন সম্পূর্ণ কমপ্লিট। এবার ফিনিশে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে এক্সিট হয়ে যাব। এবার তাহলে চেক করে দেখা যাক যে সাউন্ড এবার এসছে কিনা। এবার এখান থেকে যে কোনো ভিডিও আমি এখান থেকে প্লে করছি। এবার সবাই দেখতে পাচ্ছেন ভিডিওটি এর আগে কিন্তু প্লেও হচ্ছিল না, এবার কিন্তু ভিডিওটি প্লে হচ্ছে। আমি সমস্ত জায়গায় কেটে কেটে দেখাচ্ছি, এবং সাউন্ডও এখানে অবশ্যই আছে। যেহেতু আমার এখানে এক্সটার্নাল স্পিকারের রেকর্ডিং এখানে আসছে না, ওই কারণে সাউন্ডটা শোনাতে পারছি না, দুঃখিত। কিন্তু এখানে বিশ্বাস করতে পারেন যে অবশ্যই সাউন্ডটা এখানে এসছে। আপনারাও এভাবে চেষ্টা করতে পারেন। দেখা হচ্ছে পরে ভিডিও।